পুরা মিঙ্গেল টিমের মধ্যে আমি একমাত্র ও আমাদের ড্রাইভার আমাদের দেশের একজন কৃতি সন্তান এগুলো ইন্ডিয়াকে গিফট করছে আর কালকে অনেক হ্যাট্রিকে ছিল, পুলিশ হইতে শুরু করে সবকিছু অনেক প্যারার মধ্যেই গেছি। কিছু জিনিস আমরা খারাপ গেছে আমাদের দিক দিয়ে, সাউন্ডের কোম্পানির কিছু লস গেছে। আমাদের গাড়িতে কালকে রাতে একটা প্রবলেম হয়েছিল, দুইটা গাড়ি ক্র্যাশ করছিল মোটামুটি। যদি এই ফাঁকে সিলেটের কোনো পুলিশের সাথে দেখা হয়ে যায়, পুরি সিলেটে পুরি এনাদার ট্রিপ। আজকে আবার আমরা টিম কোয়ান্টাম মিডিয়ার 8 জন টিম মেম্বার এবং 2টা গাড়ি নিয়ে চলে যাচ্ছি সিলেটে। আমাদের সাথে আমাদের সিএসও আছে আর রাতুল ইস্তিয়াক আমাদের সাথে আছে। যদি পরিচয় করে দিই, আমাদের নাম কি আপনার ভাই? আমাদের সাথে আছে আদনান দা বডি বিল্ডার। আমাদের সাথে আছে আমাদের সিনিয়র সিটিজেন তারিক ভাই, আছে ছোট ভাই ফারাজ আর শাকিল বন্ধু। কি অবস্থা বন্ধু? আর আছে আমাদের ট্রেডার। খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। কুমিল্লায় ব্রেক নিছি, এখানে ফারাজ ছোট ভাই চা খাচ্ছে। কেমন লাগছে ফারাজ? অনেক ভালো, চাটা টেস্ট আছে। ধন্যবাদ তো আমাদের শাকিল ভাইকে অনেক ধন্যবাদ। চাটা উনি লোকেশনটা উনি বলছেন। একটা টিপ দেন। নাইস। বুকে ধারণ করে রাখো। বুকে ইফাস কিছু বলো, তুমি তো ঘুমাইতেছো শুধু। এই হচ্ছে আমাদের সেলস হেড। এখন আজকে আমাদেরকে বলবেন না স্যার? স্যার বলতেছে না? মিটিং নেই, থাকি যখন বলবো। কেমন লাগতেছে? অসাধারণ। আমরা কোথায় আসছি এখন? কি কোথায় আছি? আমরা এখন চা খাচ্ছি, চার ব্রেক দিছি। হ্যালো। খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে ওইসে দেখো, হ্যাঁ কেতে হয়ে যাবো লাগে যাবো। কেমন লাগলো ফারাজ? কেমন লাগলো? गद्दारी हुआ है मेरे साथ, गद्दारी। ये गद्दार है, एक नंबर का गद्दार। এখন বাজতেছে রাতে 3টা এন্ড আমরা সিলেট ঢাকা সিলেট হাইওয়েতে আসছি। এখনো সিলেট কত কিলোমিটার বাকি? অ্যারাউন্ড 200-250 মতো বাকি। তো দেখি কত কি করা যায়। আমরা অনেক টায়ার্ড, ড্রাইভার সাহেব অনেক টায়ার্ড। কেমন? লং, খুবই লং, এত লং। ও ফার্স্টটা বলেন, আমারটা বলেন। আমি তো সকালে ঢাকা থেকে ফেনী, বিকালে ফেনী গেছি, এরপর আবার ফেনী থেকে ঢাকা, এখন আবার সিলেট। ইবাস তুমি কিছু বলো। ইউএস থেকে বাংলাদেশে আসছিলাম, ফেনী থেকে সিলেট যাচ্ছি। মাইয়ার কথায় আমার এত ভালো লাগিল, মাইয়ার কথায় আমার এত ভালো লাগিল। অনেক যুদ্ধের পর আমরা অবশেষে প্রায় কয় ঘন্টা পরে সিলেট আসলাম শাকিল? 14 ঘন্টা 14 থেকে 15 ঘন্টা ট্রাভেল করার পর আমরা সিলেট এসে পৌঁছেছি। লাস্ট 15 ঘন্টা জার্নি পরে আমরা অবশেষে কালকে সকালে এসে চেকিং করছিলাম এবং কালকে সারাদিন সবাই শুয়েছিলাম, সো কোনো শুট নেওয়া হয়নি। আজকে হচ্ছে সিলেট ট্রিপের ডে 2। আমরা সবাই যাব রাতারগুল, সাদা পাথর। সো ইফাস, কেমন ছিল তোমার এক্সপিরিয়েন্স আসার পর থেকে? কি করছো এক্সপিরিয়েন্স? আসলে আজকে থেকে শুরু হবে, বিকজ আমরা কালকে খুব একটা ঘুরে নেয় আশপাশ দেখছি, বিভিন্ন মাজার ঘুরে দেখছি, আমরা সিটিটা একটু এক্সপ্লোর করছি। আজকে থেকে হচ্ছে আমরা 3-4টা ডেস্টিনেশন ঠিক করছি, যে জাফলং, দেন হচ্ছে সাদা পাথর আর হচ্ছে শ্রীমঙ্গল। সো আজকে থেকে আমরা এক্সাইটেড আজকে জায়গাগুলো ঘুরে দেখবো। তো এখানে কেমন তোমার যাচ্ছে দিনকাল? আমার সব থেকে বেস্ট ফিলিং ছিল কালকে রাত্রেবেলা আপনাদের সাথে অগ্নি খেলা, পারফিউম নিয়ে। হ্যাঁ, ওগুলো আমরা ফুটেজ অ্যাড করে এরপরে দেব। জল খেলা, এরপরে কি আরো যেসব অ্যাক্টিভিটিস গুলো হয়েছে, ওগুলো আসলে ভাই সেই ছিল ওই মোমেন্টস গুলা। হ্যাঁ, ওগুলোর ক্লিপস আপনারা কিছু দেখবেন, ওগুলো এনজয় করবেন। হ্যালো। এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স বলতে গেলে যেটা বললাম, আমরা কালকে রাতে গেছিলাম হচ্ছে আমরা শাহজালাল
শাহজালাল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে ওখানে গেলাম, ঘুরে ফিরে দেখছি, সুপার স্টেশন অনেক কিছু দেখছি, মানে হচ্ছে যেটা ভালো লাগে না তাও মোটামুটি ছিল। তারপর রাতের বেলা যেহেতু আমরা অনেক বড় একটা ঝগড়া করলাম, আপনারা অবশ্যই দেখবেন। এখন বলতে গেলে আজকে পুরোপুরি ট্রিপটা শুরু হবে, আমরা আজকে থেকে শুরু করতেছি। সাদা পাথর, রাতারগুল, তারপর শ্রীমঙ্গল এবং যা আছে সবই ঘুরবো, আপনার সাথে শেয়ার করবো। আপনাকে তো হিরো লাগছে, হিরো লাগছে কিন্তু আমি তো ভিলেনের রোল। আপনি এত সেজেছেন কেন? ভাই আপনার এই যদি এই ফাঁকে সিলেটের কোনো পুরীর সাথে দেখা হয়ে যায়, পুরি, সিলেটি পুরি। সুন্দরী ফুল। আমরা এখানে ছিলাম জাস্ট ওয়াও, 1 ঘন্টা আমরা ঘুমাইছি, আমি সায়েম আমরা কাবলি কাবলি খেলছিলাম। এমনি কালকে রাতে কেমন বেড বাস খাইছো? ঘুমাইতে পারি নাই, ওই কিছুক্ষণ পরে হয়তো কারেন্ট চলে যায়, নাহলে এসি অফ হয়ে যায়, কোনো না কোনো ব্যাড বাসের কারণে আমাদের আজকের দিনটা দেখি কিভাবে কাটানো যায়। কেমন ছিল তোমার এক্সপেরিয়েন্স? এক্সপেরিয়েন্স খুবই ভালো, কিন্তু ঘুমটা একটু কম হয়েছে। এক্সপেরিয়েন্স ওর এক্সের মতো হয়েছে। নামটা কি না? হ্যাঁ সি কি বলো সেগুলা? নষ্ট জিনিস। বন্ধু আমার যথেষ্ট ভালো গাড়ি ড্রাইভ করে, ওকে এর জন্য অ্যাপ্রিশিয়েট করা দরকার। ও আমাদের ড্রাইভার। আমাদের driver? না এটা বন্ধু, এটা ড্রাইভার মানে ও যথেষ্ট ভালো ড্রাইভ করে, ওর ড্রাইভারে আমরা মানে পুরো কাটি কি বলবো। কত যে খালি 2-3টা মানুষ মরে যেতে পারে ও ড্রাইভিং এর কারণে, এর থেকে বেশি কিছু না। না এটা আমি কেউ যদি যায় প্রথম রাস্তাটা নিয়ে ফেলছে। এখন সবকিছু শেষে আমরা রাতারগুল যাব এবং ওইটা সিনেম্যাটিক ভিউ দেখতে দেখতে রাতারগুল পৌঁছানোর পরে বাকি কথা হবে। কি জাদু করি সুর বাজাই, প্রেমে পড়িলে জামিন নাই, ঘূর্ণি পাকে মন উড়াই, বিনা দোষে জরিমানাই। So baby talk a little, tease a little, touch a little, turn a little time. এট লাস্ট আমরা সাদা পাথরের যে নদীটা আছে ওখানে পৌঁছাই গেছি, একটু পরে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব। খুবই গরম, কিন্তু ভিউটা দেখে মনটা শান্তি হয়ে গেছে। আর আসার পথের Awesome. যে রাস্তাটা ভাই কঠিন। থাকিলাই না, একটু বিনোদন। বাকি ফুটেজ আপনারা আমরা হচ্ছে আসার সময় যে কষ্টটা করছি, এইখানে আসার পরে দেখলাম যে যেই ভিউ দেখার পরে আমাদের মনটা এমনিতেই ঠান্ডা। আমি ভাই হাতে কি? হাতে চুড়ি, হাতে চুড়ি, পিঙ্ক কালার এটা কই? এই এটা হচ্ছে সাউন্ডের টাইম সাপোর্টার টাইম দিয়েছিল, এখন এটা ব্যবহার করতেছে। কে দিয়েছিল? আসলে গাইজ আমাদের ভাবি একটু সাইডে আসো তো, এই যে ভাবির যে জামা কাপড় এই তো আমি হোয়াইট স্টোনে যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম, বাট যখন আমি এই পাহাড়গুলো দেখছি, এগুলো দেখার পর অনেক এক্সাইটেড হয়ে গেছি। আমি এই পাহাড়গুলোতে উঠতে চাইছি, বাট এই পাহাড়গুলোর আগে ইন্ডিয়ার বর্ডার, এন্ড এই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়া, এন্ড আমাদের দেশের একজন কৃতি সন্তান এগুলো ইন্ডিয়াকে গিফট করছে। ইফ ইউ নো ইউ। I mean what you see, so baby wave a little, walk a little, wait a little, work a little, won't you trust in me? এটা সামনে সাদা পাথর চলে আসছি, কিন্তু এখানে একটা ইনসিডেন্ট ঘটে গেছে। আমাদের ছোট ভাই ফারাজ কি করছস? তোর মুখে বল কি করছস? আমি আপনার কি, আমি জাস্ট ওই জায়গায় গেছি, আমি ভাবছি যে মাঝখানে তেমন পেরা হবে না, তো হালকা মাঝখানে তেমন যাইও নাই, হালকা গেছি, যাওয়ার সাথে সাথে এমন স্পিডে পুরা স্রোত আমার টাইমে নিয়ে চলে গেছে। এটা ট্যুরিস্ট কি, সবাই একটু সাবধানে আসবেন, সাবধানে পানিতে নামবেন, সেফ থাকবেন। আর এখন আমাদের সিনেম্যাটিক ভিউগুলো উপভোগ করুন। গাইজ আমরা এখন জাফলংয়ের পথে যাচ্ছি। ওই যে রাস্তাটা দেখুন, রাস্তা সুন্দর। গাড়িতে ফুয়েল নেওয়ার জন্য দাঁড়াইছি, ফুয়েল নেওয়ার পরে আমরা আবার কন্টিনিউ করবো ইনশাল্লাহ। দেখে কন্টিনিউ। এই ছবিগুলা যেগুলা আরো 1000 ট্রিপ দিয়েও ফিরে পাওয়া যাবে না, এনাদার একটা ফিলিংস। এখন আমাদের সাইম নিয়ে অসুস্থ হয়ে গেছে ড্রাইভিং করতে করতে, তাও আমাদেরকে নিয়ে জাফলং যেতেছে। এবার আপনারা কোথায় পাবেন যাকে আমরা কোনো ধরনের টাকা দিচ্ছি না, ফ্রিতে আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, এন্ড অসুস্থ হওয়ার পরেও আমাদেরকে ও সার্ভিস দিচ্ছে। আজকে জাফলংয়ের উদ্দেশ্যে যাচ্ছি, ওখানে আরো মজা হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই একসাথে যাচ্ছি, আমরা একটা টিম, এভাবে সুন্দরভাবে যাচ্ছি। এখানে কেউ বড় ভাই, ফারাজ আমাদের ছোট, কিন্তু আমার সাথে খুব ভালোভাবে মিশতেছে। আমি কি ওদের বড়, ওরা আমার সাথে এমন বিহেভ করে যেন আমি ওদের ফ্রেন্ড না, ওদের ছোট ভাই। হ্যালো গাইস, আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে একটা হোটেল পাইছি, আমরা আমাদের জাফলং যাচ্ছি, কিছু পাবো না, যা পাচ্ছি তা খাই ফেলবো। তোমার যাওয়ার ফিলিং কেমন? মেরা জ্বর কো ভালা কর দো।
बाबा मैं ऐसे नहीं टिक रहा। কত আয়োজন আহারে আহারে কত আয়োজন তোমাকে পাওয়ার। আমরা হচ্ছে জাফলং যাওয়ার পথে একটা চিন্তা মাথায় আসছে যে ব্লগটাকে ইন্টারেস্টিং করার জন্য কি করা যায়। তো আমরা হচ্ছে তারিফ ভাই, উনি একটু সিরিয়াস টাইপের, মানে সিরিয়াস টাইপের হচ্ছে উনি সব কিছু একটু মেনটেন করে চলতে চায়, উনি ছোট ভাইদেরকে নিয়ে আসছে। তাই আমরা চাইতেছি ওনার সাথে একটা প্র্যাঙ্ক করতে। তো প্র্যাঙ্কটা হবে কিছুটা এরকম যে শাওন এবং রাতুলের মধ্যে কিছু একটা নিয়ে ভেজাল হচ্ছে, অ্যান্ড ওইটা আমরা একটু সিরিয়াস পর্যায়ে নিয়ে যাব। দেন ভাইয়ের জাস্ট রিঅ্যাকশনটা আমরা রেকর্ড করে আপনাদেরকে ওখানে আদনানও আছে, তারপরে ছোট ভাই ফারাজও আছে। ফারাজও আছে, অ্যান্ড শাকিলও ওরা আছে। কিছু জানে না। ওরাও কিছু জানে না, জাস্ট আমরা চারজন জানি, আমি, সায়েম, রাতুল অ্যান্ড শাওন। গাইস আপনারা দাঁড়ান, বাকি ক্লিপ আমরা দেখাচ্ছি। হ্যালো গাইস, এখন ওরা প্র্যাঙ্ক করতে যে প্র্যাঙ্ক হয়ে গেছে, ওদেরকে রেখে চলে আসছি। এখন বুঝবে মজা, পুরা গাড়ি খালি। ওরা প্র্যাঙ্ক করতে যে প্র্যাঙ্ক হয়ে গেছে। আসো এবার দৌড়াই দৌড়াই। তো গাইজ আমাদের সাথে হচ্ছে রিভার্স প্র্যাঙ্ক হয়ে গেছে। আমরা হচ্ছে যখন গাড়ি থেকে নামছি সায়েম সহ, ওরা ভেজালটা করতেছিল এন্ড শুটও হচ্ছিল, বাট সায়েম ওই মুহূর্তে গাড়ির ভিতরে ঢুকে আর আমাদের ওই প্র্যাঙ্কটা ফেল হয়ে গেছে। এরপরে সাইম ঢুকে চলে গেছে আর একটা গাড়ি ওটাও লক করে ওরও লক করে আমাদেরকে রেখে চলে এখন গেছে। আমরা জাফলং এর রোডে রোডে ঘুরতেছি। আমি তোমার মতো খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন। আমি কখনো দোয়া হয়ে উড়ি, কখনো হয়ে ঘুরি, কখনো বা খেলি বিবেকের সাথে লুকোচুরি। গাইস এই যে দেখেন আমাদের শাওন ভাই সাবান দেখতেছে নানোর জন্য, ঠিক আছে না ভাইয়া? বাট বাকিদের গুলো দেখাই। এই যে দেখেন আমাদের ভাবির জন্য এখানে আসছে, বাট অন্য দালালি করতেছে। বাট এই যে ভাবির জন্য দেখতেছে। আমাকে বলছেন কোনটা পছন্দ হয়েছে ভাইয়া? এটা এর কানে মানাবে, বুঝতে পারতেছি। এই যে আরপি মিনিং আমিও জানি না, কেউ জানে না। রয়্যাল পাস এই যে দেখতেছেন জন্য রামপুরের রামপুর বাসিন্দা। সিঙ্গেল লাইফ ইজ বেস্ট। দেখেন আমি আমার এইসব আবে তাবে খরচ হইতেছে না। আমি দেখতেছি ওরা কি কিনতেছে। আমি খুব চিলে আছি ভাই। আরেকটা লাইন পুরা মিঙ্গেল টিমের মধ্যে আমি একমাত্র সিঙ্গেল। গাইস দেখেন বাজছে 4:42, ধুম ধুম ধুম। আমরা যাব এগেইন অতীতে। এই দেখেন টাইম 4টাতে ইন্ডিয়ার বাংলাদেশি টাইম। এই দেখেন মূলত আমরা আছি ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে। আইফোনে ডিজিটাল থাকার কারণে ইন্ডিয়ার টাইম চলে আসছে 4:13, আর এই জায়গায় অ্যান্ড্রয়েডে 4:43। আমরা মূলত আছি এই টাইম লাইনে, আছি এই টাইম লাইনে। ইন্ডিয়া দেখাচ্ছে, ওখানে ইন্ডিয়ান মানুষজনকে দেখা যাচ্ছে, আর আমরা এরা বাংলাদেশিরা এই সাইডে। বাট কেউ কারো কাছে যেতে পারবো না, কজ বর্ডারের কিছু রুলস আছে। আমরা এই সাইড থেকে ওদের ভিউ এনজয় করতেছি, এন্ড ওরা ওই সাইড থেকে আমাদেরকে দেখতেছে। কারণ তারা আমাদের থেকে এত সুন্দর জিনিসগুলো। এখন আমরা আছি শ্রীমঙ্গল পাহাড়ি রাস্তায়। আর কালকে রাত্রে আমরা জাফলং থেকে ডাইরেক্ট শ্রীমঙ্গল আসছি। আসার পরে এখানে একটা রিসোর্টে চেকিং করছি। আমরা অনেক ক্লান্ত থাকার কারণে ব্লগগুলো শুট করতে পারি নাই। আর এখন আমরা যাচ্ছি চা বাগানের উদ্দেশ্যে। এখানে আপনারা সিনেম্যাটিক ভিউগুলো দেখবেন। আর আমাদের ওই গাড়িটা সামনে যাচ্ছে, একটু দেখাও। আমাদের এক্স করলা আছে, আমাদের বাকি টিম মেম্বাররা। আমাদের মধ্যে আমাদের ছোট ভাই ফারাজ আমাদেরকে ছাইড়া চলে গেছে। আর কালকে অনেক হ্যাট্রিক ছিল, পুলিশ হইতে শুরু করে সবকিছু অনেক প্যারার মধ্যেই গেছি। সো খারাপ কিছু হয় ভালো কিছু আসার জন্যই, ওটার দিকে আমরা ইয়া রাখতেছি। আর যে খারাপ জিনিসটা হয়েছে ওটা নিয়ে আমরা চিন্তা করতেছি না, আমরা ট্রিপটা এনজয় করার চেষ্টা করতেছি। কালকে রাত্রে এমন একটা সিচুয়েশন হয়েছিল যেখানে আমরা চলে যেতে লাগছিলাম ফেনীতে, বাট পুরা টিমের পরে আমরা দেখতেছিলাম যে ফেনীতে যাওয়া পর্যন্ত যে 15 ঘন্টা লাগবে ওটা আমাদের অর্থিত না। তো দ্যাটস ওয়াই আমরা ভাবলাম যে আমরা এখানে থেকে যাই আর এরকম সুন্দর সুন্দর রাস্তাগুলো একটু উপভোগ করে যাই। পুলিশের ঘটনাটা যদি আমি আপনাদেরকে ছোট করে একটু বলি, সেটা হচ্ছে আমরা একটা রোডের মধ্যে আমাদের গাড়ি দুটো পার্ক করছিলাম, বাট আমরা জানতাম না যে ওটা হচ্ছে হাইওয়ে, অ্যান্ড ওখান দিয়ে অনেকগুলো গাড়ি হচ্ছে আপনার টার্ন করে যায়।
ওটা অবশ্যই আমাদের মিস্টেক ছিল, যদিও আমরা জানতাম না, সেটা আমরা এখানে নতুন। আমি ওখানে গাড়িতে একা ছিলাম, আমার ফুল টিম মেম্বাররা, আমার ফ্রেন্ডরা ওরা হচ্ছে হোটেল দেখতেছিল, যেহেতু রাত 12টা প্লাস বাজছিল, গেছে ওখানে হোটেল দেখতে। আমি গাড়িতে একা বসে আছি, পুলিশ আসছে, এসে হচ্ছে ওরা শুরুতে একটু রুট ছিল, দেন হচ্ছে আমাকে জিজ্ঞেস করছে যে আমি কেন গাড়ি এভাবে রাখছি, দেন আমাদের গাড়ির ছবি তুললো, কাগজপত্র চেক করলো, সব কিছুর পর যখন ওরা বুঝতে পারলো যে আমরা আসলে ভালো ছেলে, আমরা স্টুডেন্ট প্লাস হচ্ছে এখানে ট্যুরিস্ট, দেন হচ্ছে ওরা আমাদের প্রতি খুবই হেল্পফুল ছিল। তারা আমাদেরকে একটা হোটেল খুঁজে দেওয়ার ট্রাই করছে, যদিও পরে গিয়ে আমরা আরেকটা রিসোর্ট উঠছি, অ্যান্ড ওই রিসোর্টটা আমাদের খুবই পছন্দ হয়েছে, অ্যান্ড আমরা আশা করি আমরা যতবারই সিলেট আসবো আমরা ওইখানে থাকবো। আর কত আয়োজন আহারে গাইজ এমন একটা জায়গায় আসছি যেখানে নো নেটওয়ার্ক, ফুল বৃষ্টি এবং কোনো মানুষ নেই। সামনে দেখেন আপনারা, একদম খালি, নেটওয়ার্কের অবস্থা দেখেন জিরো। এখানে আমার লাইফের সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের গাড়িটা নিয়ে। আমরা একটা রাস্তা আছে যেখানে দুই পাশে পাহাড়, চা বাগান, আর তার সাথে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হইতেছে। আহারে কত আয়োজন তোমাকে পাওয়ার কত আমরা এখন ফাইনালি আসছি শ্রীমঙ্গলের রামনগর মণিপুরি পাড়া সাতরঙের চা খাইতে, যেটা আমরা কম বেশি বাংলাদেশে সবাই চিনি। আমরা হচ্ছে ক্লাস 2-3 থেকে আমরা বইতে পড়ে আসছি যে শ্রীমঙ্গলে স্পেশাল সাতরঙের চা পাওয়া যায়, অ্যান্ড এটার স্পেশালিটি হচ্ছে এটার 7টা রং মিক্স হয় না, অ্যান্ড এটা লেয়ার অনুযায়ী থাকে। তো আমি অনেক এক্সাইটেড, আমার ছোটো থেকে স্বপ্ন ছিল চাটা টেস্ট করা, অ্যান্ড ফাইনালি আজকে ফার্স্ট টাইম আমি টেস্ট করতেছি। আমাদের ব্লগের লাস্ট সময়, আমরা এখন একটু পরে রওনা দিব আমাদের হোম টাউনের উদ্দেশ্যে। এখন আমরা আছি হিমাচল রিসোর্ট শ্রীমঙ্গলে, আর লাস্টে ভাইয়েরা আমাদেরকে এক্সপিরিয়েন্স করাচ্ছে কাবাব, যেটা আমরা নিজেরা করতেছি, ভাইয়েরা সব ম্যানেজ করে দিছে, এন্ড ইট ওয়াজ অসাম থিং। আর তারিফ ভাই, তোমার কেমন লাগতেছে? ভাই খুব ভালো লাগতেছে, সে সময় নিজেরা যে বিবিকিউটা করতে পারতেছি, আর ভাইয়াদের হেল্পের কারণে আমাদের কাজটা আরো সোজা হয়ে গেছে। আমরা ঘুরে আস্তে আস্তে ভাইয়া সবকিছু রেডি করছে, আমরা পুরো এখন খাবো। আর ভাইয়াদের হেল্পের জন্য অবশ্যই থ্যাংক ইউ ভাইয়া। অবশ্যই আপনারা নেক্সট টাইম যদি আসেন ভাইয়াদের রিসোর্টে অবশ্যই আসবেন। আচ্ছা, সিলেটে 4 দিন ট্রিপের পর এখন আমরা ব্যাক করতেছি ফেনীতে। সো ভালো খারাপ মিলাই সব ধরনের এক্সপিরিয়েন্স আমরা পাইছি এখান থেকে, অ্যান্ড মোস্ট অফ দ্য থিংস হচ্ছে আমরা এই অনেকগুলো মেমোরি ক্রিয়েট করছি সবাই একসাথে, ভাইয়া, তারিক ভাই, শাওন, আদনান, রাতুল, শাকিল, সাইম, সবাই মিলে। কিছু জিনিস আমরা খারাপ গেছে আমাদের দিক দিয়ে, শাওনের কোম্পানির কিছু লস গেছে, আমাদের গাড়িতে কালকে রাতে একটা প্রবলেম হয়েছিল, 2টা গাড়ি ক্র্যাশ করছিল মোটামুটি। তো সব কিছু মিলেও যদিও খারাপ কিছু পাইছি, বাট সবচেয়ে বড় কিছু হচ্ছে যে আমরা সবাই একসাথে সময় কাটাইছি 2-3 দিন, অ্যান্ড আমরা অনেক মেমোরি ক্রিয়েট করছি যেগুলো অনেক দিন হয়তো আমাদের কাছে থাকবে। অ্যান্ড আশা করি আপনারাও ব্লগটা এনজয় করছেন, অ্যান্ড এই ব্লগটা আপনারা শেয়ার করবেন, প্লাস হচ্ছে আমাদেরকে সাপোর্ট দিবেন। আমরা হচ্ছে সামনে যত ধরনের ঘোরাঘুরি করবো আমরা ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবো, অ্যান্ড আশা করি ভালো একটা ভিউয়ারশিপ আমাদের অ্যাড হবে। থ্যাংক ইউ সো মাচ। টাটা ভাইয়া।